দোষ একটা ভিডিও খাই লে খা আমার রে আমাকে একটা দে আমাকে একটা দে শালা শুয়োরের বাচ্চারা দে বিড়ি দে দে বিড়ি দে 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 ভাইপো এখানে শোন এখানে বস এ তো খাই আগুন দে আগুন দেবো বিড়ি দেবো তোমার গাঁটটাও মেরে দেবো ভাইপো শুনলাম বিয়ে করেছিস তো বল বিয়ে করেছিস শুনলাম আমিও করেছি বে তা ভাইপো হানিমুন কেমন হলো বল আর বালের হানিমুন তুই তো জানিস আমি হ্যান্ডেল মারা ছাড়া কোনো কাজ পারি না তাই হানিমুন হাফ খরচাই ছেড়ে দিলাম বালের সরব পুঙ্গায় রড ভরে তালা মেরে দেবো হবে হানিমুনটা কি করে করলি বে জানিস বাড়া আমার কত বুদ্ধি হানিমুনে বউকে না নিজে একলা চলে গেলাম বাড়ার শালা ছাগল চুদা তোর বালের হানিমুন কেমন হলো আর বাড়াল আমার হানিমুন হ্যান্ডমেল মেরে চলে গেল তো বড় হাফ খরচা করেছিস আমি বড় খরচাই করিনি কি করে রে বড়া তাহলে শোন আমি না গিয়ে আমার বউকে ওর বন্ধুর সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম পয়সা বেঁচে গেল তাহলে তুই দেখানি মানলি কেন ছাগল চুদাতে গেলে রস ভালো কিন্তু হানিমুন করার পয়সা নাই সালা দেখি হ্যালো গাইস আমাদের ভিডিওটা কেমন লেগেছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে আর চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করবে নতুন চ্যানেল খুলেছি গাইস আমাদের সাপোর্ট করবে আমাদেরকে সহযোগিতা করবে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ বাই বাই বাই